একদিনের কথা। দূর এক সবুজ জঙ্গলে থাকত এক রঙিন ময়ূর, নাম তার ময়ূর রাজা। তার লেজের পালক যেন রংধনুর মতো ঝলমল করত। যখনই সে নাচত, বন যেন আলোয় ভরে উঠত। সবাই তাকে ভালোবাসত, কিন্তু সে নিজের রূপ নিয়ে একটু গর্ব করত। মনে মনে ভাবত, এই বনে আমার মতো সুন্দর আর কেউ নেই। সেই একই বনে থাকত এক চঞ্চল টিয়া পাখি, নাম তার টিকি। টিকি খুব বুদ্ধিমান, হাসি খুশি, আর কথা বলতে ও গান গাইতে ভালোবাসত। বনজুড়ে তার গলা শোনা যেত, টিক টিক টিকি টিকি টিক টিক। সবাই টিকিকে ভালোবাসত, কারণ সে সবসময় অন্যদের সাহায্য করত। কিন্তু ময়ূররাজা টিকির গান শুনলেই বিরক্ত হতো। একদিন সকালে, সূর্য উঠেছে আকাশে, শিশিরের ফোঁটা পাতার ডগায় ঝলমল করছে। টিকি তখন মিষ্টি করে গান গাইছে। সবুজ বনে আমি থাকি, বন্ধু সবার প্রিয় পাখি। ময়ূররাজা তখন এক পুকুরের ধারে নিজের পালক ঠিক করছিল। সে রেগে গিয়ে বলল, এই টিকি, সকাল সকাল এত চেঁচামেচি করছো কেন? তোমার গলায় কি একটুও মধুরতা নেই? টিকি হেসে বলল, আরে ময়ূর রাজা, গানের সৌন্দর্য কণ্ঠে নয়, হৃদয়। আমি মন থেকে গাই। ময়ূর হেসে উড়িয়ে দিল, তুমি বোকার মতো কথা বলছো। রূপ আর গলার মধুরতাই সৌন্দর্য। এই কথায় টিকি কিছু বলল না। সে ভাবল, সময়ই তাকে শেখাবে আসল সৌন্দর্য কি। বছরে একবার বনবাসীরা বনের উৎসব করে, যেখানে সব প্রাণী নাচে, গায়, আর নতুন বন্ধুত্ব গড়ে তোলে। এবছর উৎসবের আয়োজন আরো বড় করে করা হয়েছে। বনের রাজা, বুড়ো হাতি গজেন্দ্র, ঘোষণা দিলেন, এইবার উৎসবে সবাই পারফর্ম করবে, আর সেরা পারফর্মার হবে বনের গর্ব। সব প্রাণী উত্তেজিত। টিকি ভাবল সে গান গাইবে, আর ময়ূররাজা ভাবল সে তার নাচ দেখাবে। উৎসবের আগের রাতে ময়ূররাজা আয়নার মতো পুকুরের জলে নিজের পালক দেখে খুশি হল। সে ভাবল, আমার নাচে সবার চোখ ধাঁধিয়ে যাবে। সেই টিকি তো কিছুই করতে পারবে না। অন্যদিকে টিকি বসে ছিল এক ছোট ডালে। সে নিজের গলা গরম করছিল, আর প্রার্থনা করছিল, হে প্রকৃতি মা, তুমি যেন আমার গলায় ভালোবাসা দাও, যাতে আমার গান সবার মন ছুঁয়ে যায়। পরদিন সকাল থেকে বনে সাজ সাজ রব। রঙিন ফুলে, মালায়, পাতায় বন ভরে উঠল। বানররা ঝুলে আছে গাছে, হরিণেরা ফুলের মালা বানাচ্ছে, টিয়ারা উড়ে বেড়াচ্ছে রঙিন পাখা মেলে। বড় মঞ্চ বানানো হয়েছে নদীর ধারে। প্রথমে এল ময়ূর রাজা। সবাই হাততালি দিল। ময়ূর তার পালক মেলে ঘুরে ঘুরে নাচ শুরু করল। তার রঙিন পালকে সূর্যের আলো পড়ে যেন ঝলমল করছে। কিছুক্ষণ সবাই মুগ্ধ হয়ে দেখল, কিন্তু হঠাৎ এক ঝোড়ো হাওয়া এল। গাছের ডাল ভেঙে পড়ল, আর বৃষ্টি শুরু হলো ঝোড়ো ঝোড়ো করে। ময়ূর নাচ থামিয়ে রেগে গেল। তার পালক ভিজে নষ্ট হয়ে গেল, পালক ভারী হয়ে গেল। সে গলা নামিয়ে দাঁড়িয়ে রইল। তখন গজেন্দ্র বলল, পরের পারফর্মার, টিকি টিয়া। টিকি ছোট, কিন্তু সাহসী। সে ভিজে গিয়েও মঞ্চে উড়ে এল। হাওয়া বইছে, বৃষ্টি পড়ছে, কিন্তু সে গাইতে শুরু করল। বৃষ্টি ঝরে, জীবন ভরে। প্রকৃতি হাসে রঙে রঙে। মন যদি সৎ হয়, সৌন্দর্য লুকোয় না কখনো। তার গান বনের সবার হৃদয় ছুঁয়ে গেল। বৃষ্টি থেমে গেল, আকাশে দেখা দিল রংধনু। সবাই হাততালি দিতে লাগল, টিকি, টিকি। ময়ূররাজা অবাক হয়ে তাকিয়ে রইল।
টিকির গান তার অহংকার ভেঙে দিল। উৎসব শেষে গজেন্দ্র ঘোষণা করলেন, এই বছরের সেরা পারফর্মার টিকি টিয়া পাখি। সে আমাদের মনে করিয়ে দিল, আসল সৌন্দর্য রূপে নয়, হৃদয়। সবাই টিকিকে অভিনন্দন জানালো। টিকি মুচকি হেসে ময়ূররাজার দিকে উড়ে গেল। সে বলল, ময়ূররাজা, তোমার নাচ সত্যিই সুন্দর। কিন্তু আজ আমি শিখলাম, তুমি যেমন রঙে সৌন্দর্য আনো, আমিও কণ্ঠে আনন্দ আনি। আমরা একসাথে থাকলে বন আরো সুন্দর হবে। ময়ূর মাথা নিচু করে বলল, টিকি, আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি ভাবতাম রূপই সবকিছু। কিন্তু আজ তুমি আমার চোখ খুলে দিলে। তারপর থেকে ময়ূর আর টিকি হয়ে গেল ঘনিষ্ঠ বন্ধু। সকালে টিকি গান গাইত, আর ময়ূর নাচত সেই গানে। বনের প্রাণীরা প্রতিদিন তাদের দেখতে আসত। হাসি, আনন্দ আর বন্ধুত্বে ভরে উঠল বন।